গাইস প্রথমে তোমরা এই ভিডিওটি দেখো, তারপর ভিডিও দেখার কাছে ফানি কমেন্টগুলো আমরা দেখবো। যদি মেসিকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, যদি রোনালদোকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক দিবা, আর যদি নেইমারকে ভালোবেসে থাকো তাহলে কমেন্ট করবা। तो चलिए शुरू करते हैं। মেয়েটা মনে হয় মিয়া খলিফা, মনে হচ্ছে আমাকে প্রয়োজন, পজিশনটা সেই রকম।